তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম শ্রেণীর এক্সপিরিয়েন্স 2 নেচার টেপাস্ট্রি চ্যাপ্টারটির লাস্ট ক্লাসটি করব। আজকে আমরা এই ক্লাসটি শেষ করব। তো চলো, আমরা গত ক্লাসে কবিতাটি পড়েছিলাম, তো আজকে আমরা কবিতাটি অর্থসহ বুঝবো এবং বাকি কাজগুলো করে ক্লাসটি শেষ করতে যাচ্ছি। অন দ্য গ্রাসহপার অ্যান্ড ক্রিকেট, দ্য পোয়েট্রি অফ আর্থ ইজ নেভার ডেড। পৃথিবীর গান কবিতা কখনো শেষ হয় না। হোয়েন অল দ্য বার্ডস আর ফেইন্ট উইথ দ্য হট সান, যখন সমস্ত পাখিরা রোদের তীব্রতায় অর্ধমৃত হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, অ্যান্ড হাইড ইন কুলিং ট্রিজ, এবং যখন শীতল গাছের ছায়ায় লুকোয় আশ্রয় নেয়, এ ভয়েস উইল রান, একটা কণ্ঠ শোনা যাবে, ফ্রম হেজ টু হেজ অ্যাবাউট দ্য নিউ মুন মিড, ঝোপঝাড় থেকে ঝোপঝাড়, বন জঙ্গল থেকে বন জঙ্গল থেকে একটা কণ্ঠ শোনা যাবে। দ্যাট ইজ দ্য গ্রাসহপার, সেটা হচ্ছে গ্রাসহপারের কণ্ঠ, অর্থাৎ ঘাস ফড়িং, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। হি টেক্স দ্য লিড ইন দ্য সামার লাক্সারি, গ্রীষ্মের তপ্ততায় বা উষ্ণতায় সে এগিয়ে চলে। হি হ্যাজ নেভার ডান উইথ হিজ ডিলাইটস, তার আনন্দ কখনো শেষ হয় না। ফর হোয়েন টায়ার্ড আউট উইথ ফান, যখন সে খেলতে খেলতে বা আনন্দ করতে করতে ক্লান্ত হয়ে যায়, হি রেস্টস অ্যাট ইজ বিনিথ সাম প্লিজেন্ট উইড, সে কিছু শীতল শান্তিময় পরশের ছায়ায়, কিছু আগাছা বা ঝোপঝাড়ের নিচে, ঘাসের নিচে সে লুকিয়ে যায়। দ্য পোয়েট্রি অফ আর্থ ইজ সিজিং নেভার, পৃথিবীর গান, পৃথিবীর কবিতা কখনোই শেষ হবে না। অন এ লোন উইন্টার ইভিনিং, এক একাকী শীতের সন্ধ্যায়, হোয়েন দ্য ফ্রস্ট হ্যাজ রট এ সাইলেন্স, যখন তুষারপাত প্রকৃতিতে শীতলতা, নীরবতা নিয়ে আসে, ফ্রম দ্য স্টোভ দেয়ার শ্রিলস দ্য ক্রিকেট সংস, তখন জোনাকির গান শোনা যায়, ইন ওয়ার্মথ ইনক্রিজিং এভার, যা ধীরে ধীরে বাড়তে থাকে। অ্যান্ড সিমস টু ওয়ান ইন ড্রাউজিনেস হাফ এ লস্ট, এবং যদি মনে হয় যে কেউ ক্লান্তিতে অর্ধমৃত হয়ে আছে, দ্য গ্রাসহপার অ্যামাং সাম গ্রাসি হিলস, কিন্তু ঘাস ফড়িং সে গ্রাসি হিলস থেকে, অর্থাৎ হিলস মানে পাহাড়, ঘাসময় পাহাড় থেকে তার কণ্ঠ শোনা যায়, তার গান শোনা যায়। তো কবিতাটি হচ্ছে জন কিটসের। তো এখন দেখো 2.3.4 এই অ্যাক্টিভিটিতে তোমাদের কি দেওয়া আছে। নাও ইন গ্রুপস রিড দ্য পোয়েম অ্যাগেইন অ্যান্ড ম্যাচ দ্য সাউন্ড ইমেজেস, অডিটরি ইমেজারি ইন কলাম এ উইথ দ্য ডিসক্রিপশন ইন কলাম বি, অর্থাৎ এখানে যে কলাম এ এবং বি আছে এদের সাথে মিলাতে হবে। এবং এখানে কি মিলাতে বলা হয়েছে, ইন দ্য সাউন্ড ইমেজেস, অর্থাৎ শব্দের মাধ্যমে আমাদের যে ইমেজটি আমাদের মনে তৈরি হয়। পূর্ববর্তী ক্লাসে আমরা ইমেজ আলোচনা করেছিলাম। তো একটি শব্দ বললে আমাদের মনে সেই ছবিটি ভেসে ওঠে, সেটি হচ্ছে মূলত সাউন্ড ইমেজ। তো চলো আমরা এটি এখন দেখে নিই কিভাবে এটা মেলানো যায়। প্রথমে এ নাম্বার যেটি রয়েছে, ভয়েস উইল রান ফ্রম হেজ টু হেজ অ্যাবাউট দ্য নিউ মুন মেড, অর্থাৎ এক ঝোপ থেকে আরেক ঝোপ পর্যন্ত যেই গান শোনা যাবে সেটির কথা বলা হয়েছে। এর সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মিলছে বি কলামের 3 নম্বর অপশনটি, দিস লাইন সাজেস্টস দ্য সাউন্ড অফ ভয়েস ট্রাভেলিং ফ্রম ওয়ান হেজ টু অ্যানাদার, অর্থাৎ একটি কণ্ঠস্বর যেটি একটি ঝোপ থেকে আরেকটি ঝোপে স্থানান্তরিত হচ্ছে। দ্য লাইনস হ্যাভ ক্রিয়েটেড অ্যান অডিটরি ইমেজ অফ মুভমেন্ট অ্যান্ড কমিউনিকেশন, অর্থাৎ এই লাইনটি দিয়ে একটি শাব্দিক ইমেজ তৈরি হয়েছে। কিসের ইমেজ? অফ মুভমেন্ট অ্যান্ড কমিউনিকেশন, অর্থাৎ নড়াচড়া এবং যোগাযোগের একটি ইমেজ তৈরি হয়েছে এখানে। বি নাম্বার, দেয়ার শ্রিলস দ্য ক্রিকেট সং ইন ওয়ার্মথ ইনক্রিজিং এভার, এটার সাথে 5 নাম্বারটা মেলানো যায়। দ্য ওয়ার্ড শ্রিলস অ্যান্ড দ্য মেনশন অফ দ্য ক্রিকেট সং ইভোক দ্য অডিটরি এক্সপিরিয়েন্স অফ দ্য সাউন্ড দ্য ক্রিকেট মেক্স, অর্থাৎ শ্রিল এই শব্দটি দ্বারা এবং ক্রিকেট জোনাকির গানের উল্লেখের দ্বারা ইভোক দ্য অডিটরি এক্সপিরিয়েন্স অফ দ্য সাউন্ড দ্য ক্রিকেট, অর্থাৎ জোনাকির যেই শব্দ সেটির একটি যেন মনে হয় আমরা ঠিক সেই জোনাকির গান শুনতে পাচ্ছি, এমন একটি ইমেজ এখানে তৈরি হয়। হুইচ অ্যাডস টু দ্য ইমেজারি অফ ওয়ার্মথ অ্যান্ড ইনক্রিজিং সাউন্ড, এবং যেটা দিয়ে আরও একটু আমরা বুঝতে পারি যে উষ্ণতা ছড়ায় এবং সাউন্ডটি আস্তে আস্তে বাড়তে থাকে। হাইড ইন কুলিং ট্রিজ, সি নাম্বার, শীতল গাছের ছায়ায় লুকানো বা আশ্রয় নেওয়া, এখানে এটার সাথে মেলানো যায়
ক্রিয়েটস এক নাম্বারটা ক্রিয়েটস এ ভিজুয়াল ইমেজ অফ বার্ডস সিকিং রিফিউজি ফ্রম দ্য হট সান ইন দ্য শেড অফ ট্রিজ, অর্থাৎ তারা সূর্যের তপ্ত থেকে বাঁচতে গাছের ছায়া আশ্রয় নিচ্ছে। এটি ফেইন্ট উইথ দ্য হট সান এর সাথে মেলানো যায়। আর 2 নাম্বার ক্রিয়েটস দ্য সেন্স অফ হিট অ্যান্ড ওয়ার্মথ ফ্রম দ্য সানস ইন্টেন্সিটি, অর্থাৎ সূর্যের তীব্রতা বা তপ্ত যে ভাব সেটির একটি ছবি ইমেজ আমাদের চোখের সামনে ভেসে ওঠে। লোনলি উইন্টার ইভিনিং হোয়েন দ্য ফ্রস্ট, অর্থাৎ শীতের রাতে, তুষারের রাতে, একাকী শীতের সন্ধ্যায় এর সাথে মেলানো যায়। 4 নম্বরটা সাজেস্ট দ্য কোল্ড অ্যান্ড ফ্রস্টি অ্যাটমসফিয়ার অফ উইন্টার, অর্থাৎ শীতের যেই শান্ত পরিবেশ, ঠান্ডা পরিবেশ, তুষারময় পরিবেশ সেটিকে বোঝানো হয়েছে। তো চলো এবার আমরা লাস্ট পার্ট বা একটা এক্সপিরিয়েন্সের লাস্ট ধাপ সেটি আমরা মূল কাজটা এখন করব। 2.4.1 এখানে কি বলা হয়েছে দেখো, নাও সিলেক্ট পোয়েম ফ্রম ইউর টেক্সট বুক অর এনি আদার বুক দ্যাট ডিসপ্লেস দ্য বিউটি অফ নেচার, অর্থাৎ তোমার বাংলা ইংরেজি বই, বাংলা অথবা ইংরেজি বই অথবা অন্য যে কোনো বই থেকে একটা কবিতা নেবে যেখানে প্রকৃতির সৌন্দর্যের বর্ণনা রয়েছে। দেন ইন গ্রুপস, দলগতভাবে আইডেন্টিফাই দ্য ইমেজেস দ্যাট ক্যান বি ভিজুয়ালাইজড, এমন কিছু ইমেজ এখান থেকে বের করো যেগুলো তোমরা ভিজুয়াল করতে পারো, অর্থাৎ কল্পনায় দেখতে পারো, চোখের সামনে কল্পনা করতে পারো। হিয়ার্ড অ্যান্ড সেন্সড ইন দ্য পোয়েম, অর্থাৎ এবং যে শব্দগুলো কানে, যে শব্দগুলো শুনলে মনে হয় যে তুমি শুনতে পাচ্ছ এই শব্দের যে ইমেজটা, অ্যান্ড সেন্সড ইন দ্য পোয়েম। দেন ডিসক্রাইব হাউ দ্য ইমেজেস কন্ট্রিবিউট টু মেকিং এ কানেকশন বিটুইন ইউ অ্যান্ড নেচার, তখন কল্পনা করবে যে ইমেজগুলো কীভাবে তোমাকে প্রকৃতির সাথে সম্পর্ক স্থাপন করতে সহায়তা করছে। ফাইনালি শেয়ার ইউর রেসপন্স উইথ দ্য ক্লাস, দলগত কাজের শেষে প্রত্যেক গ্রুপ থেকে একজন করে ক্লাসে প্রেজেন্ট করবে, সেটি টিচার তোমাদেরকে বুঝিয়ে দেবেন। তো এখানে তোমাদেরকে সাহায্য করার জন্য তোমাদের একটি কবিতা, তোমাদের ছোটোকালে পড়া, ছেলেবেলায় পড়া একটি কবিতা নেওয়া হয়েছে, আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলো আমরা এই কবিতা থেকে এই ইমেজগুলো বোঝার চেষ্টা করি। তো প্রথমে আসা আমরা দেখি আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, দেখো যখন আমরা আমাদের ছোট নদীর কথা বলছি তখন কিন্তু আমাদের মনের সামনে ছোট একটি নদীর কল্পনা ভেসে উঠছে। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, তো এখানে আমরা নদীতে হাঁটু জলের একটা কল্পনা আমাদের চোখের সামনে ভাসছে। তো হাঁটু জল এখানে একটা ইমেজেরই শব্দ, আমরা বলতে পারি পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। এই লাইনটা যখন পড়ি তখন কিন্তু আমাদের মনের মধ্যে এমন একটি ছবি ভেসে উঠছে যে গরু এবং গাড়ি এই নদী পার হয়ে যাচ্ছে। 2 ধার উঁচুতার ঢালুতার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। এখানে আমাদের মনে কাশবনের সাদা ফুলের ছবি ভেসে ওঠে। কিচিমিচি করে সে তা শালিকের ঝাঁক, যখন এটা শুনি তখন একই সাথে আমাদের মনে শালিকের ঝাঁকের একটা ছবি ভেসে ওঠে, সেই সাথে শালিকের ঝাঁকের কিচিমিচি শব্দ যেন আমরা কানে শুনতে পাচ্ছি, এমন একটা ইমেজ কিন্তু আমাদের মনে তৈরি হয়। রাতে ওঠে সেখান থেকে শেয়ালের হাঁক, শেয়ালের হাঁকের বেলায়ও তাই। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভারী গায়ে তারা ঢালে। তো দেখো এই যে ছেলেমেয়েরা গোসল করছে, গামছায় জল দিয়ে পানি নিয়ে তারা গায়ে ঢালছে, এই দৃশ্যগুলো কিন্তু আমাদের মনে ভেসে উঠছে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ